আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে একটি ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। তো আশা করি ভিডিওটি সবাই ফার্স্ট টু লাস্ট একদম টানাটানি না করে পুরোটা দেখবেন, ঠিক আছে? তো বিষয়টা সামান্য ব্যাপার হলেও কিন্তু আজকে যে বিষয় নিয়ে আলোচনা আমরা করতে যাচ্ছি সেটা কিন্তু অনেকের কাছেই, আমরা যারা ফোন নতুন কিনে থাকি কিংবা অ্যান্ড্রয়েড বিষয়ে বুঝতে পারি না কিংবা বেশি অ্যান্ড্রয়েড বিষয়ে জানি না, তো তাদের ভিডিওটা খুবই হেল্পফুল হবে এবং খুবই উপকারে আসবে এই ভিডিওটা তাদের জন্য। তো আজকে বেশি কথা বাড়াবো না, চলুন আজকে মূল পর্বে যাওয়া যাক। এবং ভিডিওটি শুরু করার আগে একটাই প্রশ্ন আপনাদের কাছে, যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যেন এরকম আরও টেকনোলজি বিষয়ে পরবর্তী ভিডিওগুলো আপনারা সবার আগে নোটিফিকেশান আকারে আপনাদের ফোনে পেয়ে যান, ঠিক আছে? তো বন্ধুরা চলুন আর কথা বাড়াবো না, এবার ভিডিওতে যাওয়া যাক। তো আজকে আমাদের বিষয় হচ্ছে, আমরা কিন্তু অনেকেই এখন পর্যন্ত জানি না যে আসলে অ্যান্ড্রয়েড ফোনে কিংবা আমরা যে স্মার্টফোনটা ব্যবহার করি কিংবা টাচ ফোনটা ব্যবহার করি সে ফোনটাতে কীভাবে রিংটোন সেভ করতে হয়। তো অনেকেই কিন্তু অনেক কিছু আমরা জানি, কিন্তু রিংটোন সেভ করাটা আমরা জানি না। তো যারা জানেন না তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই সুন্দর এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই মিস করবেন না কেউ, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আমরা এবার শুরু করি যে আমরা ফোনের কিভাবে রিংটোন সেট করব। তো এই কাজটি করতে হলে আপনাদের যেতে হবে হচ্ছে সেটিংসে। দেখুন আমি আমার ফোন থেকে সেটিংসে যাচ্ছি। তো সেটিংসে আসার পরে আপনারা একটু স্ক্রল ডাউন করবেন নিচের দিকে আস্তে আস্তে যাবেন। এখানে একটি বিষয় লক্ষ্য করতে হবে যে যেখান থেকে আমরা রিংটোনটা সেট করব তার অপশনটা কোথায় আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। সেই অপশন অনুযায়ী যদি আপনারা কাজটা করতে পারেন তাহলে দেখবেন যে আপনি যে কোনো ফোনে রিংটোনটা খুব ভালোভাবে সেভ করতে পারবেন, ঠিক আছে? তো অপশন সেটিংসে আসার পরে আপনারা এখানে লক্ষ্য করবেন যে রিংটোন আমরা সেভ করার জন্য যে অপশনটা সেটা হচ্ছে সাউন্ড অ্যান্ড নোটিফিকেশান। এই যে আপনারা যে দেখতে পাচ্ছেন সাউন্ড অ্যান্ড নোটিফিকেশান, তো এইখানে আপনাদের একটা ক্লিক করতে হবে। তো দেখুন আমি আমার এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর কিন্তু অনেকগুলো অপশন আমরা দেখতে পাচ্ছি, যেমন সাউন্ড মোড, ভলিউম, রিংটোন অ্যান্ড সাউন্ড, ভাইব্রেশন, সাউন্ড কোয়ালিটি অ্যান্ড ইফেক্ট, আরও অনেক কিছু। তো এসব বিষয়ে যাব না, যেহেতু আমরা শুধু রিংটোনের বিষয়ে এসেছি, তো ওসব বিষয়ে পরে আলোচনা করব অন্য একটা ভিডিওতে। আজকে আমরা দেখব কিভাবে ফোনে রিংটোন সেভ করা যায়, ঠিক আছে? তো ফোনে রিংটোন সেভ করার জন্য আপনারা যে অপশনটি বেছে নেবেন এখান থেকে সেটা হচ্ছে, দেখুন, রিংটোন অ্যান্ড সাউন্ড। এই অপশনটা হচ্ছে রিংটোন। আমরা যে কোনো ইচ্ছা মতো আমাদের ফোনের রিংটোনও ব্যবহার করতে পারি এবং আমাদের যে কোনো একটা পছন্দের গানের কিংবা যে কোনো রিংটোন আমরা ব্যবহার করতে পারবো। তো এখানে একটা ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করার পর আরও কিন্তু অনেকগুলো অপশন চলে এসেছে, ঠিক আছে? তো এতগুলো অপশনের মধ্যে কিন্তু একদম উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন যে রিংটোন, নিচে লেখা আছে সেট রিংটোন ফর ইনকামিং কলস অ্যান্ড নোটিফিকেশান। তো এইখানেই হচ্ছে আমাদের কাজ, আপনারা এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন দুটো অপশন পাবেন, একটা হচ্ছে উপরে রিংটোন এবং নিচেরটা হচ্ছে নোটিফিকেশান। আমরা সেভ করতে যাচ্ছি হচ্ছে রিংটোন, ঠিক আছে? তো আমরা রিংটোনে ক্লিক করব। রিংটোনে ক্লিক করার পর কিন্তু আমরা এখানে অসংখ্য রিংটোন দেখতে পাবো, অনেকগুলো সেটের রিংটোন এখানে ডিফল্টভাবে দেওয়া থাকে আর কি। তো সেগুলো কিন্তু আমরা দেখতে পারবো, ঠিক আছে? তো আপনি চাইলে এখান থেকে যে কোনো একটা রিংটোন আপনার ইচ্ছা মতো বাজিয়ে দেখে যেটা আপনার ভালো লাগে সেটাই কিন্তু সেভ করে নিতে পারবেন, ঠিক আছে?
তো আমার এখানে একটা আমার ইচ্ছা মতো সেভ করা আছে, দেখতেই পাচ্ছেন যে এটা আমার ইচ্ছা মতো সেভ করা আছে। আপনারা চাইলে এখান থেকে আরও উপরে যেগুলো আছে সেগুলো ইচ্ছা মতো সেভ করে নিতে পারবেন, যে কোনো একটাতে চাপ দিলেই হয়ে যাবে। তো এই পর্যন্তই আজকের এখানে কাজ শেষ। তারপর ব্যাগে চলে যাবেন এবং আপনার অন্য যদি ফোন থাকে আপনার নাম্বারে ফোন দিয়ে আপনারা দেখবেন যে আসলে রিংটোনটা যেটা আপনি সেভ করেছেন সেটাই হয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। লাস্টে আরেকটা কথা না বললেই নয়, এখন পর্যন্ত যদি আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্ট করবেন এবং বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন, যাতে তাদেরও এরকম ভিডিও দেখে অনেক উপকার হয় এবং তারাও এই বিষয়ে শিখতে পারে, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।